তুমিই তো সেই যে আমায় স্বপ্ন দেখিয়ে বলেছিলে, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। আমি তোমায় বড্ড ভালোবাসি। তুমি কি হবে আমার প্রাণের বাঁশি? প্রাণের বাঁশি হয়ে না হয় বাজবো দুজন একই সুরে, আর সেই সুরেরই ভেলায় ভেসে পাড়ি দেব মোরা বহু দূরে। তুমিই তো সেই যে প্রথম ভালোবাসার হাত ধরে বলেছিলে, চলো না সেই দেশেতে যেথায় প্রেমীরা রামধনু এঁকে কবিতা লেখে। তুমিই তো সেই যে প্রথম বলেছিলে আমাকে নাকি বসন্তের এক মনোরম সমারোহে নিয়ে যাবে, যেথায় শুধু তুমিই আর আমি, আর কেউ না। তুমিই তো সেই যে আমায় প্রথম শিখিয়েছিলে প্রেম ভালোবাসা কি। ফাগুনি পূর্ণিমা রাত কেমন, শিশিরে ভেজা কুয়াশাচ্ছন্ন শরতের সকাল দেখতে কেমন, চন্দ্রালোকিত সন্ধ্যায় যখন চাঁদের আলো নদীর চরের ওপর পড়ে, তখন সেই দৃশ্য কতই না মনোরম দেখতে। তুমি শিখিয়েছিলে কিভাবে গোলাপ আর রজনীগন্ধার গন্ধে ভালোবাসা অনুভব করতে হয়। তুমি বলেছিলে, তুমি যদি হাতটা আমার ধরো, আমি হব না আর কারো। আর আমিও তোমায় বিশ্বাস করে তোমার হাত ধরে ঘুরে এসেছি সেই দেশ থেকে যেখানে রামধনু এঁকে প্রেমীরা কবিতা লেখে। দেখেছি বসন্তের সেই মনোরম সমারোহ, বুঝেছি প্রেম ভালোবাসা কি, বুঝেছি ফুলের গন্ধে কিভাবে ভালোবাসা অনুভব করতে হয়, আরও কত কি। এসব তো তুমি আমায় বুঝিয়েছ, তাই না? কিন্তু যবে থেকে আমি বুঝতে শুরু করলাম, তবে থেকে তুমি কেমন জানি পাল্টে গেলে। হয়তো তুমি আমাকে ভালোবাসা বোঝাতে গিয়ে ক্লান্ত হয়ে গেছো। আস্তে আস্তে তোমার মধ্যে আরও পরিবর্তন এলো, আর এমন পরিবর্তন এলো যে একটা সময় তুমি যে কথাগুলো আমায় বলতে, আজ যখন ওই কথাগুলো আমি তোমায় বলি, তখন ওগুলো তোমার কাছে বিরক্তিকর। ওই কথাগুলো নাকি ন্যাকামো। আচ্ছা, আমি তো এসব বিরক্তিকর ন্যাকামো কথাবার্তা, এইসব অনুভূতি শিখতে চাইনি। তুমি তো নিজে থেকেই আমাকে এই ভালোবাসার সমুদ্রে নিয়ে এসছো। আর যখন আমি এখন এই মাঝ সমুদ্রে, তখন তুমি হঠাৎ করে আমার হাতটা ছেড়ে দিলে। তুমি কথা দিয়েছিলে সারা জীবন পাশে থাকার। সারা জীবন তো অনেক বড় ব্যাপার, তুমি তো অর্ধেক জীবনটাও আমার সাথে কাটাতে পারলে না, আমার পাশে থাকতে পারলে না। আসলে এতে তোমার কোনো দোষ নেই, দোষটা তো আমারই, কারণ আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করেছিলাম, আর তুমি আমায় অন্ধ ভেবে ঠকিয়ে চলে গেলে। এটাই বাস্তব। তুমি যাকে অন্ধের মতো ভালোবাসবে, অন্ধের মতো বিশ্বাস করবে, সে তো তোমাকে অন্ধ ভেবে ঠকাবেই।